তুমি অনন্য বাবেই আমি নগাঁওবাসী ধন্য, তুমি নিঃস্বার্থ বাবেই তোমার প্রাপ্য নগাঁও রত্ন, তুমি যোগ্য বাবেই নগঁয়া রাইজর আশীষ ধন্য। সেই তাহানিতেই তুমি তোমার কলাসলভ কর্মরে রাইজর আশীর্বাদ বুতলিছিলা, তোমার প্রত্যয় ভরা কর্মরাজির মাজত নগাঁও রাইজে প্রত্যক্ষ করেছিল এখনি সুন্দর নগাঁওর রূপরেখা। তোমার তেজত অসমীয়ায়, তোমার প্রাণত অসমীয়ায়, তোমার দুচকুত এখন সর্বাঙ্গ সুন্দর নগাঁও, যি তোমারই জন্মর ঠাই। নগাঁওর বাটপথবুরে আজি তোমার কথাকে কয়, অলিয়ে গলিও দেখুন তোমারেই নাম লয়, সন্ধিয়ার আলোকেও আজি পোহরর মেলা পাতি নগাঁওখনিক করে তোলে আলোকময়। তুমি হয়তো না জানা তোমাক নগাঁওর সুযোগ্য সন্তান রূপে পাই আমি কিমান গর্বিত, কিমান উৎসাহিত। তুমি হিন্দু মুসলমানের প্রভেদ বুঝি নোপা এজন সমাজ সেবক, হে তুমি সকলরে উন্নয়নের নগাঁও নায়ক। তুমি আগুয়াই যা শত্রুর সহস্র বাধা নেউচি, তুমি নগাঁওক করে তোলা মহামহিয়ান। নগাঁওর নেহরুবালির বাকরিয়ে তোমাক মনত রাখ, কলঙ্গর সৌন্দর্যই তোমাকেই হাত বাউলি মাত, নগাঁওর ইতিহাস তোমাকেই সোঁৱৰক। তুমি তো জানাই গুরুজনার জন্ম এই পবিত্র জিলাত, সুগন্ধি পখিলার কবি আর শেৱালি কবির জন্ম এই মুলুকত, এই পবিত্র ভূমির সুযোগ্য সন্তান তুমি, যোগ্যতার দি পরিচয় ভূপেন্দার সেই কালজয়ী কথা পাকি, কথারে নহয় বন্ধু কামত পরিচয়। খারগত করি যা যা বুয়াই, আমার আশীর্বাদ থাকিব সদায়, আমার আশীর্বাদ থাকিব সদায়।